তো সামারে একটু গরম হয়ে যায় হাত, তো রাইডিংয়ের সময় অতটা ঝামেলা হয় না। Assalamu alaikum. What's up friends? Hope everybody is doing well. I am Md.Wali. Welcome to my channel Adventure Motorist. So friends, আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে অনেক ইম্পর্টেন্স গুরুত্বপূর্ণ বিষয়। যারা আমরা মোটরসাইকেল রাইড করি তারাই একমাত্র বুঝবো যে এটার গুরুত্ব কতটুকু। আজকে কথা বলতেছি VALX2 সুইফট রাইডিং মোটরসাইকেল গ্লাভস, এই গ্লাভসটি নিয়ে। আর এটা খুবই চমৎকার লুকস একটা গ্লাভস, আর এটা মূলত স্পোর্টস লুকস। সো আজকের এই গ্লাভসটি কালার হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড অ্যান্ড হোয়াইট, এই তিনটা কালারের সংমিশ্রণে তৈরি আসলে এই গ্লাভসটি। আর এই গ্লাভসটিতে মূলত যে ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে সেটা হচ্ছে লেদারের ম্যাটেরিয়াল, যা কিনা গরুর চামড়া এবং ছাগলের চামড়া, এই দুইটা দিয়ে আসলে এই গ্লাভসটি ইউজ করা হয়েছে। এই হচ্ছে ম্যাটেরিয়ালস। এবং এই গ্লাভসের আজকে সুবিধা এবং অসুবিধা নিয়ে কথা বলবো। অনেকেই বড় হ্যান্ড গ্লাভস পরতে চান না, এটা জানি কেন চান না। তো সেই কারণেই তাদের জন্য আসলে এই ভিডিওটি আমার, যারা এই হ্যান্ড গ্লাভসটি পরতে চান না। আর আগেই একটা কথা বলে নিই, এই হ্যান্ড গ্লাভসটি কিন্তু অনেক সেফটি প্রমোট করে। বেসিক্যালি আমরা এর আগে যেসব হ্যান্ড গ্লাভসগুলো ইউজ করি ছোট ছোট, এর চেয়েও দ্বিগুণ সেফটি প্রমোট করে। সো আজকে চলে যাই তাহলে আমাদের মূল বিষয়। তো আজকে কথা বলবো এটার ভালো দিক মন্দ দিক নিয়ে। সো প্রথমে ভালো দিকটি নিয়ে আলোচনা করি। তো ফ্রেন্ডস, তো এটার প্রথম যেই ভালো দিকটি, তো ভালো দিকটির মধ্যে অন্যতম হচ্ছে এটা পরে আপনি মোবাইল চালাতে পারবেন। কারণ এটার দুটো আঙ্গুলে, বুড়ো আঙ্গুল এবং এই আঙ্গুলটায়, দুইটা আঙ্গুলে সিলিকন প্রিন্ট ইউজ করা হয়েছে, যেটাতে আপনি ইজিলি মোবাইল অপারেট করতে পারবেন, যেটা আমি দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, এটার যে সিলিকন প্রিন্ট আছে সেটা দিয়ে দেখেন আমি মোবাইল অপারেট করছি ইজিলি এবং কমফোর্ট। এটাতে আপনি ইজিলি অনেক কিছুতেই ঢুকে যেতে পারবেন, এই যে ইজিলি এটা ইউজ হচ্ছে। তো এটা হচ্ছে এর একটি ভালো দিক। আর আরও ভালো দিক হচ্ছে এটার যে সেফটি, এখানে দুটো চারটা দুই আঙ্গুলে ভেন্টিলেশন রয়েছে, যেটা ভালো ভেন্টিলেশন ঢোকে ভেতরে, পাস হয়। আর এখানে চমৎকার একটা গার্ড আছে। যখন আমরা বাইক চালাই এবং বাইক নিয়ে যখন ক্র্যাশ করি, তখন আসলে বেসিক্যালি ফার্স্ট টাইমই আমাদের হিট পড়ে এখানটায়। তো এখানে চমৎকার একটা প্রোটেকশন আছে। আর তারপরে আমরা যে র্যান্ডমলি আসলে থ্রোটল ইউজ করতে হয় এবং ক্লাস ইউজ করতে হয়, তো এখানে স্পেশাল কিছু ফ্যাব্রিক্স দেওয়া আছে উপরে, লাইনার। তো ফ্যাব্রিক্সের উপর আবার ফ্যাব্রিক্স দেওয়া আছে, যেন এটা বেশি ইউজ হয়ে গেলেও সমস্যা না হয়। আর এইখানটায় বুড়ো আঙ্গুলের সাইডে আসলে একটা গার্ড ইউজ করছে, যেটা অনেক সময় ক্র্যাশের সময় আমরা দেখা গেছে এইভাবে পড়ে যায়। আঙুলটা যদি আমাদের একটু এভাবে থাকে বা এইভাবে থাকে, তো তখন এটা ভালো প্রোটেক্ট করবে। আর এখানে প্লাস্টিক গার্ড আছে, খুব চমৎকার হ্যাভি স্ট্যান্ডার্ড প্লাস্টিক গার্ড। সো এই গার্ডটা ভালো প্রোটেক্ট করে। আর এখানে রিং ফিঙ্গার এবং হচ্ছে হলো গিয়ে আপনার ছোট যে ফিঙ্গারটা, সেই ফিঙ্গারের মধ্যে একটা যোগসূত্র স্থাপন করা হয়েছে, যাতে করে ইমার্জেন্সি সিচুয়েশনে যখন আমরা বাইক থ্রোটল বা ক্লাচ চাপি, তখন দেখা যাচ্ছে আমাদের আঙুলগুলো একটু এলোমেলো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তার থেকেই বাঁচার জন্য অ্যাকচুয়ালি এখানে একটা জয়েন্ট করা হয়েছে, যে ইজিলি যেন আমরা এটা ব্রেকটা ক্যাচ করতে পারি ইমার্জেন্সি সিচুয়েশনে, এবং এর থেকে অনেক দুর্ঘটনা থেকেও বাঁচা যায়। এটা হচ্ছে একটা ভালো দিক। তো ফ্রেন্ডস, এটাও পরে নিচ্ছি আমি আপনাদের দেখানোর জন্য। এখানটায় পরার পরে এখানে একটা বেল্ট আছে, যেটা দিয়ে ইজি ফিট করা যায়।
আপনি আপনার সুবিধা মতো এখানে ফিট করলেন। তারপর বড় যেই ইয়াটা আছে সেটা দিয়ে আপনি বড় যেই আটকানোর জায়গাটা আছে সেটা দিয়ে আপনি সুন্দর মতো ফিট করে রাখলেন। এখানে সুন্দর অ্যালেক্স2 লোগো লাগানো আছে, আপনি এখানটায় অ্যালেক্স2 লোগো লাগানো আছে এবং সাইডে অ্যালেক্স2 লোগো লাগানো আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে আরও গার্ড নিয়ে। যখন এখানে দেখা যাচ্ছে এখানে একটা গার্ড আছে, এই সাইডে একটা গার্ড, এই গার্ডটা যখন আমাদের হাতের যখন এই হাড্ডিটা এখানে থাকে, কবজির যে হাড্ডিটা, এটা আমি একটু খুলে দেখাচ্ছি। এইখানটায় যে হাড্ডিটা আমাদের, এটা প্রোটেক্ট করবে আপনার এই গার্ডটা। আর এই গার্ডটা হচ্ছে আমরা যখন বাইক নিয়ে ক্র্যাশ করি এবং বাইকের হ্যান্ডেল ধরে আমরা যখন ছ্যাঁচড়াতে থাকি মাটিতে, তখন এই জায়গাটা ভালো প্রোটেক্ট করবে। উইন্টারে বিশেষ করে খুবই আপনাকে হাত গরম রাখতে সহযোগিতা করবে এবং এটা খুবই উইন্টার ফ্রেন্ডলি। সো বেসিক্যালি ওভারঅল এই গ্লাভসটির আসলে খুবই গুরুত্ব লক্ষ্য করছি। আসলে অ্যালেক্স2 অরিজিন আমরা জানি স্পেনের, তো অ্যালেক্স2 বাংলাদেশ আসলে এত সুন্দর একটি গ্লাভস নিয়ে এসছে এবং এটা খুবই সেফটি প্রমোট করে আর কি। একজন ট্রাভেলার হিসেবে এই হ্যান্ড গ্লাভসটির প্রয়োজনীয়তা আমার কাছে অপরিসীম। তো ফ্রেন্ডস, এতক্ষণ আপনারা শুনলেন এটার ভালো দিক এবং আলোচনা করব এখন এটার কিছু খারাপ দিক। তো এটা খারাপ দিক হচ্ছে, এটা যখন আপনি দীর্ঘক্ষণ ফার্স্ট অবস্থায় যখন দীর্ঘক্ষণ পরবেন, এটা ভিতরে অনেক হিট হয়ে যায় এবং এটা গরম লাগে। তো সচরাচর বাইকাররা এটা পরতে চায় না। আবার আপনি যখন এটা পরবেন রাইডিং করবেন, কারণ এটার সাথে অ্যাডজাস্টমেন্ট হতে আপনার অনেক সময়ের প্রয়োজন। অ্যাটলিস্ট একটা দুটা বড় ট্যুর যদি আপনি করে ফেলেন এটা দিয়ে, তাহলে এটার সাথে আপনি ফ্রেন্ডলি হয়ে যেতে পারবেন। আদারওয়াইজ এটা ফার্স্টলি আপনার জন্য খুবই প্যারাদায়ক একটা বিষয় হবে এবং খুবই ডিসকমফোর্ট ফিল। সো সেই কারণে হয়তোবা এটাকে আপনারা ইউজের তালিকায় রাখবেন না। তো কাজেই এটা যদি আপনি ইউজ করতে চান, তাহলে এটা নিয়ে আপনার একটা দুটো ট্যুর করতে হবে দীর্ঘদিন, কিছুদিন ব্যবহার করার ফলে। দ্যাটস মিনস এটা যখন আপনার সাথে অ্যাডজাস্ট হবে তখন এটার আপনার কাছে ভালো লাগবে। তো বেসিক্যালি হিটিং পজিশনটা ছাড়া আসলে এটার তেমন কোনো অসুবিধা আমার কাছে লক্ষ্য করছি না। আমি ট্রাভেল করার পরে আমার কাছে অতটা মনে হয়নি। আর বেসিক্যালি এটা অল সিজনে ইউজ করা যায়। আর আমি যদিও এটার পরে সামারেও আমি রাইড করেছি এবং উইন্টারও করছি। তো সামারে একটু গরম হয়ে যায় হাত, তো রাইডিংয়ের সময় অতটা ঝামেলা হয় না, বাট কোনো জায়গায় থেমে থাকলে তখন আসলে প্রবলেমটা তৈরি হয়। তো কাজেই ফ্রেন্ডসরা বুঝতেই পারছেন এটার সুবিধা এবং অসুবিধা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা অ্যালেক্স2 বাংলাদেশে 4000 টাকা বিক্রি করতেছে। সো খুবই অ্যাট্রাকটিভ লুক এবং ফুলি স্পোর্টস এই গ্লাভসটি আসলে 4000 টাকায় বিক্রি করছে। তো ফ্রেন্ডস, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা আমার আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং এটা সম্পর্কে আরও যদি কিছু আপনার জানার থাকে আমার ইনবক্সে কমেন্টসে আপনারা লিখে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টসের উত্তর দিব। তো যাই হোক ফ্রেন্ডসরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।